এখানে ধরো যে পেন ড্রাইভ এখানে দিতে হয়, হ্যাঁ, দেওয়ার পরে পেন ড্রাইভের ফাইল নেওয়া তো না, পেন ড্রাইভ দেখি একটা। আচ্ছা, তো আগে আমি অরিজিনটা দেখাই, হ্যাঁ। এই যে এক্স ওয়াই আমরা যেমন অন্যান্য মেশিনগুলো মুভ করি না, এক্স প্লাস, এক্স মাইনাস, ওয়াই প্লাস, ওয়াই মাইনাস, ঠিক আছে। সাপোজ ধরো আগের অরিজিন যেটা ছিল আমি ওর থেকে 50 মিলি সামনে নিয়ে এটা অরিজিন করতেছে, ঠিক আছে। এই যে এখানে আমি সাপোজ এখানে অরিজিন করব, ঠিক আছে। অরিজিন করার জন্য এই যে এখানে আস্তে আস্তে এক্স ওয়াই জিরোতে চাপলে এক্স ওয়াই জিরো অরিজিন হয়ে যাবে এক বাটনে, ঠিক আছে। এক্স ওয়াই জিরো, ঠিক আছে। আর জেডটা এখন আছে প্লাস হচ্ছে 40 আছে, ঠিক আছে। এটা হচ্ছে জেড, হচ্ছে এই যে জেড মাইনাস করে জেড একদম বোর্ডের সঙ্গে যেরকম আমরা ঠেকায় অরিজিন করি না, ওরকম বোর্ডের সঙ্গে ঠেক দিয়ে জেড জিরোতে চাপ দিলে, এখানে জেড জিরোতে চাপ দিলে জেড অরিজিন হয়ে যাবে। এরপরে এটাকে অরিজিন বাটনে চাপ দিলে মেশিন অটোমেটিক অরিজিনে চলে যায়, ঠিক আছে। আর হোমের জন্য হোম ওকে, হোম ওকে, ঠিক আছে। আর কোনো কিছু ব্যাক করে আসার জন্য এই ক্যান্সেল বাটন, ঠিক আছে। আর পেনড্রাইভ দিয়ে কোনো ফাইল লোড দেওয়ার জন্য পেনড্রাইভ এরকম ঢুকাইতে হয় এরকম, এই যে রান পুশ ডিলেট বাটন যেটা, এই বাটনে ক্লিক করে, ঠিক আছে। এই যে পেনড্রাইভে ঢুকতেছে, ঠিক আছে। এই যে প্রথমটা ইউডিক্স হচ্ছে পেন ড্রাইভ, ঠিক আছে। ইউডিক্সে ঢুকে যে প্রোগ্রামটা দরকার ওই প্রোগ্রামটা সিলেক্ট করতে, সাপোজ হচ্ছে টপ C4, ঠিক আছে। এই টপ C4 সিলেক্ট করলাম, করার পরে ওকে ওকে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। ওকে ওকে দিলেই মেশিন রান হয়ে যাবে ওই অরিজিন থেকে, ঠিক আছে। বোঝা গেছে সিস্টেমটা। এখন আমি হচ্ছে আগে যে প্রোগ্রামটা রান ছিল ওটা চালাইতেছি। সাপোজ আমার হচ্ছে আগে ছিল হচ্ছে 50 মিলি মাইনাস মাইনাস অরিজিন ছিল, তো আমি ওটা আবার অরিজিন করি। এটা সিঙ্গেল সিঙ্গেল ক্লিক করলে হাফ মিলি করে মাইনাস হয়, ঠিক আছে। আর সেভে ধরে রাখলে একবারে মুভ করে, ঠিক আছে। চেপে ধরে রাখছি, অনেকগুলো মুভ করতেছে, ঠিক আছে। আর সিঙ্গেল সিঙ্গেল ক্লিক করতেছে, হাফ মিলি মাইনাস হচ্ছে, ঠিক আছে। আর যদি 0.1 করে মুভ করতে চাই তাহলে এই বাটনে চাপ দিয়ে লো করে নিতে হয়। এই যে এখানে এল উঠছে, তার মানে লো আছে। আবার এই বাটনে চাপলে এটা হচ্ছে ফার্স্ট আছে, ঠিক আছে। লো করলে 0.1 করে মুভ করে, ঠিক আছে। এই অবস্থায় নিয়ে আমি এক্স ওয়াই আবার অরিজিন করছি, আর যেটা আমার অরিজিন করাই আছে, ঠিক আছে। এখন আমি প্রোগ্রাম চালু করবো হচ্ছে এরকম দিয়ে, ঠিক আছে। আমার এই প্রোগ্রামটা এটাতে সেভ করা আছে, সেভ করা প্রোগ্রামগুলো এই ইন্টারনাল ফাইল। আর যদি পেনড্রাইভ থেকে নিই তাহলে ইউডিক্স থেকে ফাইল, ঠিক আছে। আর এটা সেভ করা আছে, তো এটা আমি এখান থেকে নিই, ঠিক আছে। এই প্রোগ্রামটার নাম কি? এটার এই প্রোগ্রামটার নাম কি? 1530 প্রোগ্রামের নাম, ঠিক আছে। এটা ওকে দিলে আবার ওকে দিব, ঠিক আছে। মেশিন এই যে আস্তে আস্তে কাটার ঘুরতে আছে, অল ওকে, আর কিছু করা লাগে না, মেশিন রান, ঠিক আছে। মেশিন রান চলতেছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আবার এইটাকে যদি আমি মনে করতে ভুল কাজ করতেছে থামানোর জন্য ভুল কাজ, এই ক্যান্সেল বাটনে ক্লিক করলে এটা থেমে গেল, ঠিক আছে। ওকে, এই হচ্ছে কাজের সিস্টেম, হ্যাঁ। এই মেশিনগুলো এরকম সিস্টেমে চলে, ঠিক আছে।